আমরা বসে পড়েছি ট্রেনে, আর ট্রেনটার নাম হলো রাজধানী। ট্রেনটার নাম শুনে তোমরা ঠিক গ্যাস করে নিয়েছো হয়তো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি দিল্লি। এই যে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আমাদের রাতের ডিনার চলে এসছে। চিকেন কারি, ডাল, আলুর তরকারি, রুটি আর জিরা রাইস ছিল, মিষ্টি দই, টক মিষ্টি দই ছিল, আর আচার আচার ছিলই। খাবারটা মন্দ না, বেশ ভালোই ছিল। এখন বাজে 10:30, সবাই শুয়ে পড়েছে আর আমি নিজের রিডিং লাইটটা জ্বালিয়েছি। কিছুক্ষণ একটা বই পড়বো, কেন কি ঘুম তো আমার পাচ্ছে না। অ্যাজ ইউজুয়াল তোমরা সবাই জানো আমি নিশাচর, তাই ভাবছি বই পড়বো, তারপরে দেখা যাক কখন ঘুম পায়। এই দেখো 1:30 বেজে গেছে আর রাতলামও চলে এসছে। বড়োদরার পরের এটা ফার্স্ট স্টপেজ। বড়োদরার টাইমিং ছিল 9:30 আর এখানে 1:30, মানে 4 ঘন্টা। কিন্তু আমার চোখে ঘুম নেই। শীত পড়ে গেছে, কিন্তু বাইরে দেখতে পাচ্ছি সবাই শালওয়াল মুড়ো দিয়ে বসে আছে। রাতে আমার স্টেশনগুলো দেখতে বেশ ভালো লাগে, ফাঁকা ফাঁকা থাকে। কি যে করি, ঘুম মোটেই পারছে না। এই যে এখন বাজে 4টে, পৌঁছে গেছি কোটা। হায় রে ভগবান, এমনি স্টেশনগুলো দেখতে হবে, দেখে দেখেই রাত কাটাতে হবে মনে হচ্ছে, আর ঘুম পাবে না। ভোর তো হয়েই আসলো প্রায়। না, এবার দেখছি একটু শুতেই হবে। গুড মর্নিং। রাতে তো দেখলেই মোটেই ঘুম পাচ্ছিল না, এই 1-1.5 ঘন্টার মতন ঘুমোলাম। এখন বাজে 6টা, উঠে পড়েছি আর এখন মথুরা পৌঁছবে। মথুরা আসছে। পুরো কনস্ট্রাকশনের কাজ চলছে স্টেশনে, এখনো তৈরি হচ্ছে। আগে তো অনেক ছোট স্টেশনটা ছিল, ওপাশে প্ল্যাটফর্ম আছে, এপাশে নেই। দেখো এপাশের প্ল্যাটফর্মগুলো তৈরি হচ্ছে। এর মধ্যে চলে এসছে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ব্রেড বাটার, একটা ফ্রুটি আর কিছু কিছু আর কাটলেট, ওমলেট, এগুলো আছে সব। স্কুল কলেজ সব বন্ধ। দিল্লি পৌঁছে দেখতে পেলাম চারিদিকে পলিউশন। স্কুল কলেজ ছুটি 3 দিন অবধি পলিউশনের জন্য। এই দেখো এখানে সবচেয়ে বড় স্টেডিয়াম এটা। ওই যে দূরে দেখতে পাচ্ছ হুমায়ুন স্টপ, হুমায়ুন কা মকবরা। এটারও কাজ চলছে, মার্বেল ফিট হচ্ছে উপরেও। দারুণ লাগে কিন্তু দিল্লিটা দেখতে, অনেকগুলো মনিউমেন্টসে ভর্তি। এখানে আমরা থেমেছি একটু লাঞ্চ করার জন্য। আর আজ যে জায়গাটা এসেছি লাঞ্চ করার জন্য, এটা হলো হাওয়াই রেস্টুরেন্ট। এটা একটা প্লেনের ভিতরে, আর এই প্লেনটা হলো রিয়েল প্লেন, মানে যেটা অনেক পুরনো প্লেনগুলো হয়ে যায়, যেটা সরকার ডাম্প করে দেয় যে প্লেনগুলোকে, ওই প্লেনগুলোকে এরা কিনে এনে ওর ভিতরে পুরো রেস্টুরেন্টের সেট আপ করে, তোমরা দেখতে পারবে। এটা কিন্তু রিয়েল প্লেন। এই কনসেপ্টটা কিন্তু অনেক চলছে, বড়োদরাতেও আছে, আহমেদাবাদেও আছে। এটা আমরা আগেও গেছি। একটু এক্সপেন্সিভ হয় কিন্তু ফুড অসম হয়। তো ওভারনাইট জার্নি করে এসে গেছি আমরা। আর আমরা নেমেছিলাম দিল্লি, তোমরা জানো যেমন কি, আর যাচ্ছি হরিদ্বার। আর মাঝে একটু আমরা স্টে করে একটা জায়গায় এসেছি খাবার আবার খেতে। তো এখানে হবে বোর্ডিং পাস, টিকিটটা অনেক।
এখানে টিকিটটাও একদম ফ্লাইটের টিকিটের মতনই করেছে, বেশ ভালো লাগে দেখতে। সেটা দিস ইজ দ্য বোর্ডিং পাস। অ্যাম্বিয়েন্সটা দেখো, দারুণ। এইটা এখনো পুরোপুরি হয়নি, মানে রেস্টুরেন্টটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু আশেপাশের যে এরিয়াটা ওটা বিউটিফাই এখনো করছে এরা। এখানে তোমাদের টয়লেটও দেখাবো, পুরো ডিটেলেই দেখাবো তোমাদের। এখানে টয়লেট, এখানে পুরো রেস্টুরেন্টটা তো দেখাবোই তোমাদের। Get your bench. Wow.
দিল্লি ফেমাস দুটো জিনিসের জন্য, একটা পলিউশন আর একটা ট্রাফিক। পলিউশন তো তোমরা দেখলে, এবার দেখো দিল্লির ট্রাফিক। বাবা এতক্ষণে ছাড়লো। ওহো, এখানে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই পুরো ট্রাফিকটা জ্যাম ছিল। এই দেখো, দিল্লি ছাড়িয়ে হরিদ্বারের দিকে আমরা এগোচ্ছি। চারিদিকে সবুজ। হরিদ্বারে আমরা এন্টার করে গেছি। কিছুক্ষণের মধ্যেই দেখবে একটা খুব ভালো একটা জিনিস দেখাবো তোমাদের। स्वामी रामदेव बाबार आश्रम। उसकी पूरी फैमिली है, उसके भाई है, भाई के बच्चे हैं, सब इधर की विराट बड़ो। बाबा ये तो पूरा राजमहल जैसे लग रहा है। আর কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাব দাদার ফ্ল্যাটে। তাহলে আজ আমি এই ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো এই ব্লগটি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মোর ওভার পাশে থেকো। বাই বাই, গুড নাইট।